আজকে আমরা প্রথমবারের মতো মেট্রো রেলে উঠবো। এখন আমরা আছি আগারগাঁওতে, মেট্রো রেলের আগারগাঁওয়ের স্টপেজে। আমরা এখন যাচ্ছি টিকিট নেওয়ার জন্য। বাহ, বেশ ভালোই কিন্তু লম্বা লাইন দেখা যাচ্ছে এখানে টিকিটের জন্য, কারণ অনেক মানুষ মেট্রো রেলের এক্সপিরিয়েন্স করার জন্য টিকিট কাউন্টারে থেকে টিকিট সংগ্রহ করছে। আর এনারা হচ্ছে মাত্র ট্রেন থেকে নামছে, সো ওনারা এখন হচ্ছে এক্সিট করছে এখান দিয়ে। আমরা এখন টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছিলাম, এখন সামনে চলে আসছি। এখন আমরা টিকিট নিব। তিনজন তিনজন উত্তরা উত্তর। সো আমি এখান থেকে হচ্ছে টিকিট নিব, একটা কার্ড দিবে আমাকে ওনারা। আসলে তিনজন মানুষের জন্য ওনারা তিনটা কার্ড রেডি করতেছে। হ্যাঁ, আমাদের ভাড়া হচ্ছে 60 টাকা করে। সো আমরা তিনটা কার্ড নিয়ে নিছি, আমাদের টিকিটও আমরা পেয়ে গেছি। আর এই সাইডে হচ্ছে ভাড়ার চার্ট দেওয়া আছে, আপনারা চাইলে ভাড়ার চার্টটা দেখে নিতে পারেন। আর লাইন কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। এটা একজনের, এটা আরেকজনের, এটা হচ্ছে আমার আমার মেট্রো রেলের কার্ড এটা। এখন হচ্ছে আমাদের এই কার্ডটাকে এখানে হয়ে গেছে, এই যে এখন ওরা ঢুকতেছে। এখন আমরা উপরের দিকে যাচ্ছি। আমরা এখন উঠে গেছি, এখন আমরা ট্রেনের জন্য দাঁড়াবো। সো আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সামনের দিকে যাওয়ার জন্য, কারণ সামনের দিকে হচ্ছে ট্রেনের বগি খালি থাকতে পারে। আর এগুলো হচ্ছে ট্রেনের গেটগুলো, এগুলো হচ্ছে গেট অ্যাকচুয়ালি। আর আমরা বর্তমানে অবস্থান করছি আগারগাঁও শাখাতে মেট্রো রেলের। সো আমরা এখন এখানে দাঁড়াবো, দেন ট্রেন আসলে ট্রেনে উঠবো। এখন ট্রেনের দরজাটা খোলা হবে। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear. গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশনের নাম শেওড়াপাড়া। This train is bound for Uttara North. Next station is শেওড়াপাড়া। বুঝাই পাচাইতে যাইব, বুঝাই পাচাইতে। পরের স্টেশনের নাম উত্তরা সেন্টার। This train is bound for Uttara North. Next station is Uttara Center. আজকে কিন্তু বৃষ্টি পড়ছিল, সকালে সকালে অনেক বৃষ্টি হয়েছে, বাট এখন কোনো বৃষ্টি নেই, এখন হচ্ছে খালি রোদ আর রোদ, প্রচুর রোদ, রোদের গোষ্ঠী এখন রোদ নামতেছে।
মেট্রোল থেকে বের হওয়ার পরে আমরা এখানে 10-15 মিনিট দাঁড়াইছিলাম, ছবি টবি তুললাম। এখন হচ্ছে আমরা নিচে যাব, চলন্ত সিঁড়ি, এটা হচ্ছে উপরে ওঠার জন্য এসকেলেটর, এদিকে প্রবেশ নিষেধ। আর এটা হচ্ছে এক্সিট, আমরা এখন নিচের দিকে নেমে যাব। আর দেখতে পাচ্ছেন কত মানুষ এদিকে দাঁড়ায় আছে ট্রেনের জন্য। এই যে আমার দুই সৈনিক নামতাছে। সো এটা হচ্ছে আমাদের এক্সিট, আমরা এখন এখান দিয়ে চলে যাব। এখানে আসলে কার্ডটা এন্ট্রি করলে কার্ডটা ওনারা রেখে দেয়, মানে মেশিনের কার্ডটা রেখে দেয়। কার্ডটা রেখে দেওয়ার পরে হচ্ছে আমাদের যাওয়ার গেটটা খোলে। কার্ড নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, কার্ড নিয়ে আপনারা কেউ যেতে পারবেন না। সো কার্ডটা এখানে জমা দিয়ে যেতে হবে। আমরা এখন আছি উত্তর মেট্রো রেলের পয়েন্টে, স্টেশনে। তো মেট্রো রেল থেকে আমরা নেমে গেছি, এখন আমরা আছি দিয়াবাড়িতে। তো আজকে আসলে আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না যে আজকে আমরা মেট্রো রেলে উঠবো। সাডেনলি প্ল্যান হইলো, বাসে বসে থাকা অবস্থায় আমাদের প্ল্যান হয়েছে যে আমরা মেট্রো রেলে উঠবো। তো মেট্রো রেলে উঠছি অ্যান্ড দ্য ফিলিং ওয়াজ অ্যামেজিং। অনেক ভালো লাগলো মেট্রো রেলে ওঠার। খুব তাড়াতাড়ি আমরা আসলে মিরপুর আগারগা থেকে আমরা উত্তরে চলে আসতে পারছি। আর মেট্রো রেলে ওঠার ফিলিংসটা আসলে অসাধারণ। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।